আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালোই আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ আজকের ভিডিওর গাড়িটার বয়স কম এবং গাড়িটার ঘন্টা পরিমাণে কম চলেছে, আর আশা করি প্রাইসটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু উনি জরুরিভাবে বিক্রি করতে চান। এই গাড়িটি যাদেরই পছন্দ হবে অবশ্যই টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের গাড়িটি পছন্দ হবে টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করবো এই 2 মিনিটের ভিডিওটা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, না টেনে পুরো ভিডিও দেখলে আশা করি এই গাইড সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সম্ভব হলে ভিউয়ার্স ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি বলে নিচ্ছি ভিউয়ার্স, যারা কিনা গাড়ির লাইনে নাই, ট্রাক্টর জগতে নেই, অথবা আপনাদের নিজস্ব কোনো পরিচিত লোক ট্রাক্টর জগতে নেই, তারা অবশ্যই গাড়ি না কেনার অনুরোধ করছি। আর যারা কিনা ট্রাক্টর জগতে জানেন, শুনেন এবং নিজেদের লোক আছে, তারা অবশ্যই গাড়ি কিনতে পারেন। তো ভিউয়ার্স, এখন গাড়িটির বিস্তারিত চলে আসে। গাড়িটি হচ্ছে 2018 সালের মডেল। 2018 সালের 5 মাস থেকে গাড়িটা চালু হয়েছে, চলতেছে। এবং গাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মাডগার্ড, সব কিছু অরিজিনাল আছে ইনশাআল্লাহ। আমাকে জানিয়েছে ইঞ্জিন 100% অরিজিনাল আছে। গিয়ারবক্সের কথাটা আমাকে বলা হয় নাই, কিছু বলছে যে ইঞ্জিন আলহামদুলিল্লাহ 100% ওকে এখনও খোলা হয়নি। গিয়ারবক্সের কথাটা আমাকে বলে নাই। তো আপনারা অবশ্যই গাড়িটির ব্যাপারে বিস্তারিত জানতে হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমাকে বর্তমানে জানিয়েছে গাড়িটি 100% ওকে আছে এবং বর্তমানে গাড়িটি ঢাকা নারায়ণগঞ্জের 2500 থানায় চলতেছে। গাড়িটির ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলা চান্দিনা। গাড়িটির মালিকের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা চান্দিনা। আর গাড়িটি দেখতে হলে আপনাদেরকে যেতে হবে ঢাকার পাশে নারায়ণগঞ্জ 2500 থানা এলাকা গাড়িটি চলতেছে। তো ভিউয়ার্স, 2018 সালের মডেল, সিল ট্যাক্স ব্রেক, সিল ব্রেকের গাড়ি এবং অরিজিনাল অফিসের ইঞ্জিন। তো অরিজিনাল অফিসের নাঙ্গল। তো নাঙ্গলটার মধ্যে সে কালার করে ফেলছে, যেহেতু ভিউয়ার্স অনেকে একটা গাড়ি 2-3 বছর চললে নাঙ্গলে ঝং টং পড়ে, যে কারণে সে কালার করে ফেলছে। তো উনি 100% গ্যারান্টি দিচ্ছে, যাদের গাড়ি কম বাজেটের ভিতরে গাড়ি পছন্দ, গাড়ি চাচ্ছেন, তাদের গাড়িটি 100% পছন্দ হবে। গাড়ি রানিং অবস্থায় আছে, সরাসরি যে গাড়িটি চালিয়ে দেখে পছন্দ হলে নিতে পারবেন। ভিউয়ার্স, বর্তমানে গাড়িতে ইঞ্জিনে কোনো গ্যাস নাই এবং গাড়িতে বর্তমানে টুকিতে কোনো প্রবলেম নেই। সিল ব্রেকের একটা গাড়ি, কিস্তি কোনো বাকি নেই। আর এই গাড়িটির প্রাইস চাওয়া হচ্ছে 5,60,000 টাকা। ভিউয়ার্স, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 5,60,000 টাকা। যাদের বাজেটটা খুবই কম, কারণ ভিউয়ার্স আপনারা অনেকেই জানেন একটা গাড়ি কিনতে গেলে প্রায় কিস্তি সহ 16-17 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা পড়ে যায়। ভালো রোটাভেটর সহ, কিস্তি সহ, সুদ সহ সব মিলে প্রায় 18 লক্ষ টাকা পড়ে যায়। তো কিস্তিতে একটা গাড়ি কিনতে গেলে কিন্তু ডাউন পেমেন্ট 4 লক্ষ টাকা দিলে প্রতি মাসে প্রায় 30,000 টাকা করে এভাবে 3-4 বছর একটা প্যারা নিতে হয়। তো ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু কম দামে নিতে পারলে আপনার প্রতি মাসে কিস্তির প্যারা নেই। ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড গাড়িতে কিস্তির প্যারা নেই। হয়তো 2-3 মাস 4 মাস পরে যদি 5,000 বা 6,000 টাকা খরচ হয় অথবা 10,000 খরচ হয়, কিন্তু প্রতি মাসে 30,000 টাকা আপনার প্যারা নিতে হবে না। তো ভিউয়ার্স, সর্বশেষ কথা হচ্ছে, আপনাকে কিছু ড্রাইভার বলবে টাপি গাড়ি না নেওয়ার জন্য। তো আপনার অবশ্যই কথায় কান দিবেন না, কারণ টাপি গাড়িটা দেখতে চালাতে খুবই ভালো, অর্থাৎ বিশেষ করে তেল কম খায় এবং গাড়ির মালামালটা হচ্ছে অ্যাভেলেবেল এবং দাম কম এবং তেল সাশ্রয়ী। আপনি অন্য অন্য গাড়ি দিয়ে যদি প্রতিদিন চাষ করলে যদি আপনার 20 লিটার তেল লাগে, টাপিতে লাগবে 18 লিটার। তো 18 লিটার তেল হলে প্রতিদিন প্রায় 200 টাকা করে সেভ হলে মাসে আপনার 6,000 টাকা। তো আপনি ওই টাকা দিয়ে দেখা গেছে পুরো গাড়ির মেনটেন্যান্স খরচটা করে ফেলতে পারবেন। বিশেষ কাগজে কলমে গ্যারান্টি করা টাপি গাড়ির তেল সাশ্রয়ী, টাপি গাড়ির মালামালটা অ্যাভেলেবেল। তো যারা কিনা চাষের জন্য গাড়ি খুঁজছেন অবশ্যই টাপি 45 গাড়ি নিতে পারেন। আর যাদের এলাকায় অতিরিক্ত শক্তির প্রয়োজন তারা টাপি গজরাজ গাড়ি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই গাড়িটির দাম কিন্তু বলে দিচ্ছি 5,60,000 টাকা, 2018 সালের মডেল এবং গাড়িটির প্রাইসটা হচ্ছে 5,60,000 টাকা। এখানে সামান্য কিছু দামাদামি করা যাবে এবং গাড়ির আলহামদুলিল্লাহ সব কিছু অল কমপ্লিট ওকে আছে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আপনারা সরাসরি গাড়িটির সাউন্ড কোয়ালিটি এখন শুনতে পাবেন।